বন্ধুরা, শিখা কিচেন উইথ ভিলেজ ফুড চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ দেখুন আমি আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি। আজ আমি নিয়ে এসেছি ডিমের চপ। ডিমের চপ আপনারা অনেকভাবেই খেয়েছেন, কিন্তু আজ একদম অন্য পদ্ধতিতে আপনাদের ডিমের চপ বানিয়ে দেখাবো। দেখে নিন আমি ডিমের চপ বানানোর জন্য কি কি নিয়েছি। বেসন নিয়েছি, এখানে একটুখানি খাবার সোডা, লবণ, সাদা তেল, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, আর এখানে নিয়েছি 3টে ডিম। ডিম আমি ভেঙে বাটিতে রেখে দিয়েছি। এবার ডিমটা প্রথমে ভেজে নেব। 3টে ডিম নিয়েছি, একটা বাটিতে আমি হাফ তুলে নিলাম, একটুখানি লবণ দিয়ে দেব। এবার খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এইভাবে চারিপাশে ডিমটা ছড়িয়ে দেবো। দেখুন খুন্তির সাহায্যে। আপনারা যারা ননস্টিকের কড়াইতে ভাজবেন তাদেরকে এরকম করতে হবে না, খুব ভালো হবে। এবার পাটিসাপটা পিঠির মতো এটাকে জড়িয়ে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আর একটা ভেজে নেব। ডিম দুটো ঠান্ডা হতে থাক, ততক্ষণ বেসনের ব্যাটারটা তৈরি করে নিই। দিয়ে দেবো একটুখানি খাবার সোডা, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আর কালো জিরে। এবার এই সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিই। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এরকম ঘন করে একটু ফেটিয়ে নেব, খুব বেশি না ফেটালেও হবে। আমি এর মধ্যে খাবার সোডা দিয়েছি, খুব বেশি ফেটানোর দরকার নেই। প্রথমে একটু ঘন করে এরকম ফেটে নিতে হবে, তারপরে জল দিয়ে দাগটা ঠিক করতে হবে। দেখুন ঘনত্বটা কেমন করে, এরকম ঘন করেছি তার কারণ ডিমের গায়ে একটু বেশি বেশি করে লাগলে ডিমগুলো ফুলবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এবার এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার দেখুন এর থেকে পিস পিস করে কেটে নেব। এই সাইডটা একটু করে বাদ দিয়ে দেবো। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ডিমগুলো দিয়ে দেবো।
সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।